দেখুন একটা পাওয়ার সুইচকে কীভাবে নতুন সুইচ রিপ্লেস করা যায় সেটা দেখে নিন। আপনারা প্রথমে সুইচটাকে নিয়ে নিতে হবে, তারপরে সুইচটার মধ্যে এমটেক পেস্ট কানেক্টর লাগিয়ে নিতে হবে এবং তা সেটা তাতালের মধ্যে রাখতে হবে, খানিকটা গরম করতে হবে। গরম তাতালটা এইভাবে সেট করে নেবেন এবং চিমটা দিয়ে ধরতে হবে এবং খানিকটা টাইম রাখতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, সাথে থাকা বেল আইকনটিও দাবিয়ে দিন এবং তারপরে আপনি এইভাবে যে তাতালটিকে রাখবেন এবং সুইচটাকে তুলে ফেলবেন। হালকা হাতের দ্বারা এটা করবেন যাতে পিনগুলো শর্ট না হয়ে যায়। তা এইভাবে আপনি তাতালটিকে রাখবেন এবং সুইচটাকে তুলে ফেলে দেবেন এবং আপনারা চিমটা দিয়ে সেটাকে পরিষ্কার করে নেবেন। পাশে পুজো হচ্ছে তার জন্য কোনো অসুবিধা বোধ করছি, কিন্তু সেইভাবে ভিডিওটা রেকর্ড হচ্ছে। এবার নতুন সুইচটা এইভাবে প্লেসমেন্ট করে দেবেন এবং প্লেসমেন্ট করে তুলে নিতে হবে। নেক্সট পার্টটা আমি স্কিপ করে দেখাচ্ছি, কারণ ফিটিং করতে বেশি টাইম লাগে। তাই জন্য সুইচটা এইভাবে প্লেসমেন্ট করে নেবেন এবং সুইচটাকে আমি ফোনের মধ্যে লাগিয়ে কীরকম ওয়ার্ক করছে দেখাচ্ছি। পার্টটাকে স্কিপ করলাম, কিন্তু দেখুন কীভাবে ওয়ার্ক করছে। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটি করবেন, সাথে থাকা বেল আইকনটিও দাবিয়ে দেবেন। ধন্যবাদ।